আচ্ছা, তো আজ আমরা বন্ধুরা যেটা করে দেখাবো সেটা হচ্ছে স্পাইনাল ডিকম্প্রেশন আর চিরোপ্র্যাকটিস অ্যাডজাস্টমেন্ট, যেটা কিনা আমাদের প্রত্যেক দিনের যে এই স্ট্রেস যুক্ত যে লাইফটা, সেটা আমাদের এই স্পাইনাল কর্ডে যে অসুবিধেগুলো হয় সেগুলো জাস্ট চিরোপ্র্যাকটিস অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে সেই স্ট্রেসটা রিলিফ করে দেওয়া, যাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি মটকান। মোটামুটি ওর শিরদাঁড়া বা মেরুদণ্ডের বিভিন্ন যে আমাদের ভ্যাটিব্রাগুলোর মাঝখানে যে গ্যাসিয়াস বাবলটা তৈরি হয় প্রত্যেক দিন পরিশ্রমের জন্য, সেই গ্যাসিয়াস বাবলটাকে বের করে দেওয়ার মাধ্যমে এই স্ট্রেসটা রিলিফ করে দেবে। তো আসুন আমরা শুরু করব। ক্যামেরাটা একটু এই জায়গাটা নিয়ে আসুন। দেখুন এর এই জায়গাটায় স্ট্রেস আছে, ঠিক আছে? ডিপ ব্রেথ অ্যান্ড রিলিজ। আচ্ছা, এবার আপনি একটু উঠে দাঁড়ান। আপনি কিরকম ফিল করছেন এখন? এখানে এখানে হাত নিচু হন, জোরে নিঃশ্বাস নিন, ছাড়ুন। এবার বিবেকানন্দ আপনি এখন কিরকম ফিল মেসেজ করছেন? ঠিকঠাক? ওকে, থ্যাংক ইউ। ক্যামেরায় আমার বন্ধু অনির্বাণ পাল।